গরমের দাবদাহ কাটিয়ে বৃষ্টি অ্যাটলাস্ট হলো, কিন্তু ঝড় একটুখানি হলো, বৃষ্টি তেমন পড়ছেও না। আকাশের যা অবস্থা, বেশিক্ষণ বৃষ্টি হবে কিনা সন্দেহ, কতক্ষণ চলবে কে জানে, বাট বৃষ্টি পড়ছে, এটাই শান্তি। এত দিন চাতক পাখির মতন অপেক্ষা করে করে বৃষ্টি পড়ছে, আহ কি শান্তি, সিরিয়াসলি ভীষণ আনন্দ হচ্ছে দেখো। কিন্তু এই গাছের একটা আমও পড়লো না, একটুখানি ঝড় হলো, গাছে আম কিন্তু পড়লো না, অবিশ্বাস্য। দেখো আমগুলো এখনো ঝুলছে, আম কিন্তু পড়েনি একটাও, শুধু ধুলো উড়িয়ে নিয়ে গেছে। দেখা যাক এই বৃষ্টিটা কতক্ষণ চলে। আহা, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, কি আরাম, উফ।